নমস্কার দর্শক বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল সল্ট অ্যান্ড পেপার। আশা করছি আপনারা সকলে খুব ভালোই আছেন। আজ আমি বানাচ্ছি ডালের বড়া। গরম ভাত হোক কিংবা ঠান্ডা ভাত, এই ডালের বড়া গরম গরম পরিবেশন করলে এটা কিন্তু সব কিছুর সাথেই ভালো লাগে। এই ডালের বড়া বানানো ভীষণ সহজ, তাহলে আসুন বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি। ডালের বড়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি 200 গ্রাম পরিমাণ অনুযায়ী খেসারির ডাল। এই ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন জলের থেকে ডালটা ছেঁকে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে এই ডালের বড়া কিন্তু বানাতে পারেন। দেখুন, ডালের থেকে জল সম্পূর্ণ আলাদা করে নিয়েছি। এবার ডালের বড়া বানানোর জন্য আমি নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ, 3 কোয়া রসুন, 1 ইঞ্চ পরিমাণ আদা আর নিয়েছি 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। ঝাল অবশ্যই আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী দেবেন। দেখুন, পেঁয়াজগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। এবার এই খেসারির ডালটাকে এই মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর ওপর দিচ্ছি 1 ইঞ্চ পরিমাণের আদাটা, দিচ্ছি 3 কোয়া রসুন, 7 থেকে 8টা কাঁচা লঙ্কা, সবশেষে এতে দিচ্ছি কিঞ্চিত পরিমাণে জল। এবার এর একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন, সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। ঠিক এভাবেই পেস্টটা বানিয়ে নিতে হবে। ডালটা গ্রাইন্ড করার সময় খুব অল্প পরিমাণ জল আমি এর মধ্যে দিয়েছিলাম, তাই এই পেস্টের টেক্সচার কিন্তু খুব ভালো হয়েছে। এটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন কুচিয়ে রাখা পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন সমস্ত উপকরণকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সব উপকরণকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। একটা কড়াই নিয়েছি। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে এতে দিচ্ছি 1 টেবিলস্পুন সর্ষের তেল। এখন এই তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে বানিয়ে রাখা পেস্টের থেকে অল্প অল্প পরিমাণ নিয়ে তেলের ওপর দিয়ে দিচ্ছি। এই ডালের বড়া বানানো যতটা সহজ, খেতে কিন্তু ততটাই সুস্বাদু। তাই অবশ্যই এইভাবে একবার ডালের বড়া বানিয়ে দেখবেন। বড়াটা তেলের ওপর দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব, যাতে এটা একটু সেট হয়ে যায়। বড়াগুলো অল্প একটু সেট হয়ে গেলেই এগুলোকে আমি উল্টে নিচ্ছি। সবগুলোকেই ধীরে ধীরে উল্টে নিচ্ছি। বড়াগুলোর এক পাশটা ভালোভাবে ভাজা হলে অপর পাশটাও উল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবেন, না হলে বাইরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই রয়ে যাবে। বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে একে একে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই অতি সিম্পল ডালের বড়ার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।